আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল আওয়ার কুকিং হাউস। আজকে নিয়ে আসলাম পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। দেখে নিন উপকরণগুলো। কড়াইতে তেল দিয়ে দিলাম 1/2 কাপ, পেঁয়াজ কুচি 1.5 কাপ, এখন নাড়াচাড়া করতে হবে একটু। লবণ 1 চামচ, চিংড়ি মাছ 1 কাপ। এখন একটু নাড়াচাড়া করে নিব। আদা রসুন 1 চামচ, হলুদ গুঁড়া আধা চামচ, মরিচ গুঁড়া আধা চামচ। এখন সব মশলাগুলো মিশিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম মাছটা সিদ্ধ হওয়ার জন্য। পুঁই শাকের ডাঁটাগুলো আগে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন একে একে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব 15 মিনিটের জন্য। দেখুন শাকগুলো হয়ে গেছে। দেখুন চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।